নমস্কার বন্ধুরা, দেখুন এই ঢাকনাটা নতুন আর বডিটা কিন্তু পুরাতন। কাস্টমার আমার কাছে এই অবস্থায় নিয়ে এসেছে, জানি না কোথাও নিয়ে গেছিলো কিনা কোনো দোকানে। আমার কাছে বলে, দাদা এটা ঢাকনা লাগবে, নতুন ঢাকনাটা লাগিয়ে দেন। তো নতুন ঢাকনা আমি লাগিয়ে দেবো, আর নতুন গ্যাসকেট লাগবে আর সেফটি ভাল্ব লাগবে। সম্পূর্ণ কাজটা শেষে আপনারা দেখুন, কয়েক সেকেন্ডের ব্যাপার, যে কীভাবে করছি এবং শেষে গিয়ে বিলটা কত টাকা নিচ্ছি। অনেকে আমাকে প্রশ্ন করে, দাদা এই কাজের বিল কত, এই কাজের বিল কত। আজকে দেখুন কত নিচ্ছি বিলটা। ওখানে একটা ওয়াশার দিলাম, দেওয়ার পরে পুরোনো ভেন্টিউবটা কিন্তু আমি এখানে লাগিয়ে দিলাম। খালি একটা ওয়াশার এখানে একটু দিলাম, কারণ ওই জায়গাটা একটু গর্তের মতো হয়ে গেছে, ওয়াশার দিতে হলো। এবার এখানে একটু আমি ডেনডাইট আঠা দেবো, ফেভিকলও দিতে পারেন আপনারা। ডেনডাইট ফেভিকল যাই দেন, অল্প করে দিতে হবে। যে ভেন্টিউবটা হালকা করে ঘোরালেই 4 রাউন্ডে লেগে যাবে এবং ভিতরে একটু ঢুকে যাবে। এটা খাবারের মধ্যে আসার কোনো চান্স নেই, যেহেতু এটা ভিতরে থাকবে। হয়ে গেল। এবার আমি নাটটা টাইট দিচ্ছি কীভাবে দেখুন। আর তার আগে পার্টির নামটা লিখে নিয়ে ভুলে যাব আমি, প্রদীপ রায়, ভুলে গেছিলাম, দিয়ে গেছিলো 20-3-24। যাই হোক, এবার আপনারা দেখুন এবার আমি কীভাবে লাগাচ্ছি। আঠাটা দিলাম, একটু থেমে গেলাম যে শুকিয়ে যায় আঠাটা হালকা করে। এবার আমি টাইট দিয়ে দিচ্ছি, দেখুন কীভাবে। হাত দিয়ে টাইটের পর ডাল লেন্সটা তলায় ধরতে হবে। ভেন্টিউম লাগানো ভালো করে দেখে নিন। এই যে ডাল লেন্সটা তলায় ধরছি, কীভাবে ধরছি সেটাও দেখুন, আর হিলবে না। এবার ওপর দিয়ে আমি রিং রেঞ্জ দিয়ে ওটা টাইট দিচ্ছি। 10-11 ডাল আর 12-13 রিং রেঞ্জ। এই দেখুন পুরো ভেন্টিউব লাগানো কমপ্লিট। এইবার সেফটি ভাল্বটা লাগাচ্ছি কীভাবে দেখুন। সেফটি ভাল্ব আপনাদের দেখিয়েছি, তো ভালো করে দেখে নিন সেফটি ভাল্বটা কীভাবে লাগাতে হয়। সেফটি ভাল্বের এই অংশটা তলা দিয়ে ওয়াশার সময় দিতে হবে। দেওয়ার পর এই অংশটা ওপরে ধরতে হবে, যে তলটা ঘোরালেই ওটা গিয়ে টাইট হয়ে যাবে। হাতে যতক্ষণ আর টাইট হবে না, তখন কি করতে হবে, তখন রিং রেঞ্জটা তলায় ধরতে হবে। তলায় ঘোরালে হবে না, তলায় ঘোরালে ওয়াশারটা বেরিয়ে যেতে পারে। রিং রেঞ্জটা তলায় ধরলেন, ডাল লেন্সটা ওপরে দিয়ে টাইট দিবেন, তাহলে সেফটি ভাল্ব লাগানো ঠিক হবে। আর উপরে ধরে রেখে তলায় যদি টাইট দেন, তাহলে কিন্তু ঠিকমতো নাও হতে পারে। আচ্ছা, হয়ে গেল কমপ্লিট। এবার নতুন একটা গ্যাসকেট আমি এখানে দিচ্ছি, দেখুন। তাহলে কী কী দিলাম, ঢাকনা দিলাম, সেফটি ভাল্ব দিলাম, গ্যাসকেট দিলাম, একটা ওয়াশার দিলাম। আর ওইটার মাথায় একটা নাট লাগবে, ওটা আমি ধরে নেবো এর সঙ্গে। এই দেখুন তলাটা দেখুন কী অবস্থা, তলাটাও সোজা করে দেবো। ব্যাট দিয়ে মারলেই তলা সোজা হয়ে যাবে। আপনাদের দেখিয়েছি আগে, ব্যাট দিয়ে মারলে কাজটা তাড়াতাড়ি হয় এবং ভালো হয়। ব্যাটটা কিন্তু খুব ভারী, শালকাঠের ব্যাট। ভিতর দিয়ে মেরে দেবো, ব্যাস নতুনের মতো আবার যে অবস্থা, সেই পজিশন ছিল সেই পজিশন চলে আসবে, তলাটা একদম সমতল হয়ে যাবে। এবার ফিনিশিংয়ে গিয়ে দেখুন যে আদৌ যেটা সেটিং হলো কি না, আর কাজটা কমপ্লিট করতে পারলাম না, আর কত টাকা বিল নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। পুরো কমপ্লিট হয়ে গেল, একদম মেজারমেন্ট একদম ঠিক আছে। এবার আমি এখানে আপনাদের ফাইনালি চেকিং করে দেখাচ্ছি, দেখুন। জল দিলাম, এবার আমি এখানে বাতাস ভরে আপনাদের দেখাবো। পুরো প্রেশার আছে বাতাসের, সিটি পড়তে বাধ্য, 100% গ্যারান্টি সিটি পড়বেই। এই দেখুন, এই হলো কাজ। বিল কত নিচ্ছে সেটা দেখুন। তাহলে আমি এখানে দিলাম ঢাকনা, সেফটি ভাল্ব, গ্যাসকেট আর একটা ওয়াশার, আর ওইটার মাথায় একটা নাট। টোটাল বিল হলো আমার এখানে 170 টাকা। এই যে যা, ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন।